হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের আলোচনা করতে, সেটা হচ্ছে আপনারা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন, ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন, বা অন্য সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করেন। এর কন্টেন্টটা সুন্দর করার জন্য আপনারা সুন্দর এডিটর দিয়ে এডিট করেন। তো বন্ধুরা, আমি যে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার একটি ভিডিওর ভয়েস সিস্টেমে কিভাবে সুন্দর করবেন। আপনারা জানেন যে ইউটিউব বা ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও আপনি আপলোড করেন, সেই ভিডিওটি ভয়েস রেকর্ডার যদি সুন্দর না হয়, তাহলে আপনার ভয়েসটা সুন্দরভাবে ক্লিয়ারভাবে শুনতে পাবে না মানুষ। তো এই জন্য এই ভয়েস সিস্টেমটার খুবই গুরুত্ব দেওয়া হয়েছে, কেননা আপনার এই ভয়েসটা যদি সুন্দর হয় বা আপনি মানুষকে ভালোভাবে বোঝাতে পারেন, তাহলে আপনার ভিডিও সার্থকতা চলে আসবে। তো সো গাইজ, আজকে যে বিষয়টা টপিকস নিয়ে আলোচনা করতে চলেছি, যে আপনি কিভাবে অল্প টাকা দিয়ে একটি ভয়েস রেকর্ডার ব্যবহার করবেন, সেটার মাধ্যমে আপনি সুন্দর একটা কণ্ঠ পাবেন। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তো এই ভিডিওর সাথেই থাকবেন। আর তার সাথে সাথে আমি যেটা যে ভয়েস রেকর্ডারটা দেখাতে চাচ্ছি, সেটা আমি আনবক্স করে দেখাবো যে ওর ভেতরে কি আছে। আমি যেটা দেখাবো সেটা হচ্ছে বয়ার M1 একটি ভয়েস রেকর্ডার। চলুন তাহলে ওইটা আনবক্স করে দেখা যাক যে ওর ভেতরে কি কি ফিচার্স আছে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, অতি শীঘ্রই এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে রাখবেন, আর একটা লাইক দিতে তো ভুলবেন না। তো বন্ধুরা, এখন নিয়ে চলে আসলাম বয়ার M1 সেই ভয়েস রেকর্ডারটা, যার মাধ্যমে আমরা সুন্দর একটি সাউন্ড সিস্টেম পাবো। তো এর মধ্যে কি আছে সেটা আমি এখনই ওপেন করে আপনাদের দেখাবো যে এটার ভেতরে কি আছে। আপনারা নকল হতে সাবধান থাকবেন, সবসময় দেখে কিনবেন। তো এটার ভিতরে ওপেন করলে প্রথমে আমরা কালো একটা প্যাক পাবো। ব্যাগটা খুব গর্জিয়াস সুন্দর। আর এটা দেখেন, ব্যাগটা খুব সুন্দরভাবে লক করাও আছে। হ্যাঁ, এটা দেখে কিনবেন যে অরিজিনালের মধ্যে মূলত এমন একটা সুন্দর ব্যাগ দিয়েছে। তার সাথে আমরা এই যে বয়ার কেবলটা বের করলাম, তো তার দেখছি অনেক বড়। বয়ার যে এত বড় তার দিয়েছে, যাতে আমরা অনেক সুন্দরভাবে দূর থেকে ব্লগ করতে পারি বা ভিডিও করতে, যাতে কোনো সমস্যা না হয়, সেজন্য এর জন্য এত বড় তার দিয়েছে। আর এর সঙ্গে দিয়েছে একটা সাদা প্যাকেট। দেখি এর মধ্যে কি আছে। তো এর মধ্যে হয়তো বা বয়ার মাইক্রোফোনের যে মাথার হুক, একটা ব্যাটারি দিছে। আর আর দিছে হচ্ছে একটা ক্লিপ, যেটা আপনার বুকের সাথে বেঁধে রাখবেন। আর এটা দিছে মাইক্রোফোনের মুখের টিস্যু। তো আর এর ভেতরে কি দিয়েছে, একটা এটা হচ্ছে জ্যাক, মানে আপনাদের যেগুলো মুখে কথা বলে, মাইকে কথা বলার জন্য, আপনারা যে মসজিদের বা বিভিন্ন বড় বড় মাইকে কথা বলে, সেজন্য একটা কেবল এই কটের মধ্যে ওই লকটা লাগিয়ে দিয়ে, এই যে এটা এই পেছন দিয়ে ওই মাইকে দিয়ে তারপরে আমরা এটা দিয়ে কথা বলতে পারি। আর এটা একেবারেই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আর এটা তেমন একটা খরচও নয়। তো একটা ভালো সাউন্ড সিস্টেম পাওয়ার জন্য এতটুকু খরচ তো আমরা করতেই পারি। তো আমরা এটা হচ্ছে সেট করব। দেখে ব্যাটারিটা লাগানো যায়। ব্যাটারি এটা আপনার প্যাচ খুললে এটা ব্যাটারি ওপেন হয়ে যাবে। আর এর মধ্যে একটা কথা বলে রাখি যে এর মধ্যে একটা ব্যাটারি লাগে, এর মধ্যে শুধু একটা ব্যাটারি লাগবে। এই ব্যাটারি না দিলে কিন্তু আপনি ভালো রেকর্ড ভয়েস পাবেন না। আর সমস্যা হবে যে আপনাদের এই ভিডিওতে শব্দ হবে, একটা শব্দ হবে, যেটাতে আপনার ভিডিওটা পুরোটাই নষ্ট করে দেবে, আর আপনার কণ্ঠটাও তেমন ক্লিয়ার আসবে না। এই ব্যাটারি দিয়ে আটকিয়ে দিতে হবে, এই আবার প্যাচ দিয়ে আটকিয়ে দিতে হয় এইটা। সো বন্ধুরা, আপনারা যারা ইউটিউব ব্লগ করতে চাচ্ছেন, তাহলে আপনাদের জন্য এই বয়ার M1 এটা বেস্ট আমি মনে করি। আর এর ভেতরে আরও যেগুলো জিনিস আছে, যেটা আপনারা সুন্দর একটা ভয়েস রেকর্ডার পাবেন, এবং এর থেকে আপনারা অনেক দামি রেকর্ডারের প্রয়োজন হবে না। আর এটাতে প্রথম অবস্থায় আপনারা ইউটিউবের জন্য ব্লগ তৈরি করতে পারবেন।
আর এটা আপনারা মার্কেটে কেমন দামে পেয়ে যাবেন সেটা আমি বলে দিচ্ছি। এটা আপনারা মার্কেটে 800 থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, নকল হতে সাবধানে, এটা আপনারা বাজার থেকে ক্রয় করতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম।